মহারাজ নিত্য পূজার ফুল কোথা পাই নিত্য পূজার ফুল ফুটে আছে পাশ গাদাতে শাস্তি চাপা একটি হার নিয়ে আয় সেই ফুল নিয়ে আয় নিয়ে আয় সেই ফুলে পূজা হবে এছাড়া কি আছে উপায় সাত ভাই চম্পা জাগো রে এসেছে রাজার মালি ফুল কি দেবে কেন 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 মালি কেন নেবে একই আমি দেখি অবাক কাণ্ড একই আমি শুনি থাকামার ফুলের সাজি বন্ধ হলে রাজার পূজা গর্দান তো নেবে রাজি জব তো এবার রাজা জব তো চাটি রানী কেউ না যেন দোষটা আমরা তো জানি বলো ভাই চম্পা জাগরে কেন মন পারুল ডাকরে রাজা তো নিজেই এসেছেন ফুল দেবে কি না দেবে রাজা কেন পাবে আগে আসু বড় রানী ফুল দেব তবে এলেন এবার বড় রানী তারার মতো সাতটি চাপা দূর আকাশের গা রইল ফুটে ঝিকি মিটি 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 যা ফুল তুলতে একে একে এলেন সেজুরানি এলেন মেজুরানি নরানি এলেন কুনিরানি শেষে এলেন দুরানি সাত ভাই চম্পা জাগরে এসেছেন দুরানী জানি বন্দি জানি ফুল দেবে কি তাকে না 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 আসুন তাকে রাজার খুঁজে কুড়ানি দাসী তাকে দেব ফুল আমরা তাকে দেব শোনো সেপাই শান্তি সেনাপতি মন্ত্রী যে কারো হোক আনতে হবে ছোট রানীকে নইলে পাবে সাজা শূন্য সেনা পাইক বেহারা জুদুলা সাজি খুঁজতে খুঁজতে গহন বলি দেখতে পেল গিয়ে হাতে গোবর পায়ে গোবর করুনি এক ছেঁড়া কাপড় ছোট রানী খবর শুনে এলেন রাজার বাগানে দেখে খুশি সাতটি চাপা নামল আকাশ থেকে বন্টি পারুল মিশল গিয়ে সাত ভাইকে দেখে রাজা তখন হুকুম দিলেন ছড়ানিকে নিয়ে পুঁতে ফেল হেঁটে কাঁটা উপরে কাঁটা দিয়ে আর ছোট রানীর সাতটি পুত্র একটি কন্যা পেয়ে রাজার মুখে হাসি ফোটে ঢ্যাম কুড়কুড় ঢ্যাম কুড়কুড় বাদ দিবে যে ওঠে রাজ্যে বাদ দিবে যে